পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জলে স্তব্ধ গায়ে আদুল গায়ে যাচ্ছে কাড়া রৌদ্রে সারা ময়রা মুদি চক্ষু মুদি পাটায় বসে ঢুলছে কষে দুধের চাছি শুষছে মাছি উঠছে কতক ভনভনিয়ে আসছে কাড়া হনহনিয়ে হাটের শেষে রুক্ষ বেশে ঠিক দুপুরে ধায় হাটুরে কুকুরগুলো শুকছে ধুলো ধুকছে কেহ ক্লান্ত দেহ ঢুকছে গরু দোকান ঘরে আমের গন্ধে আমোদ করে পালকি চলে দুলকি চালে নিত্য তালে ছয় বেহারা জোয়ান তারা গ্রাম ছাড়িয়ে আগ বাড়িয়ে নামলো মাঠে তামার টাটে তপ্ত তামা যায় না থামা উঠছে আলে নামছে গাড়ায় পালকি দোলে ঢেউয়ের নাড়ায় ঢেউয়ের দোলে অঙ্গ দোলে মেঠো জাহাজ সামনে বাড়ে ছয় বেহারার চরণ দাঁড়ে কাজলা সবুজ কাজল পড়ে পাটের জমি ঝিমোয়ে দূরে ধানের জমি প্রায় সেনেরা মাঠের বাটে কাঁটার বেড়া সামাল হেঁকে চলল বেঁকে ছয় বেহারা মর্দ তারা জোর হাঁটুনি খাটনি ভারী মাঠের শেষে তালের শাড়ি তাকাই দূরে শূন্যে ঘুরে চিলফুকারে মাঠের পাড়ে গরুর বাথান গোয়াল থানা ওই গো গায়ের ওই সীমানা বৈরাগী সে কণ্ঠি বাঁধা ঘরের কাঁথে লেপছে কাদা মটকা থেকে চাষার ছেলে দেখছে ডাগর চক্ষু মেলে দিচ্ছে চালে কোয়াল গুছি বৈরাগীটির মূর্তি সূচি পর্যাপতি হলুদ বরণ শশার ফলে রাখছে চরণ কার বহুরই বাসন মাঝে পুকুর ঘাটে ব্যস্ত কাজে এঁটো হাতেই হাতের পোছায় গায়ে মাথায় কাপড় গোছায় পালকি দেখে আসছে ছুটে ন্যাংটো খোকা মাথায় পুটে পোড়োর আওয়াজ যাচ্ছে শোনা খোড়ো ঘরে চাঁদের কোনা পাঠশালাটি দোকান ঘরে গুরু মশাই দোকান করে পোড়ো ভিটের পোতার পরে শালিক নাচে ছাগল চড়ে গ্রামের শেষে অসত্তলে বুনোর জেরায় চুল্লি জলে টাটকা কাঁচা শাল পাতাতে উঠছে ধোঁয়া ফ্যানসা ভাতে গ্রামের সীমা ছাড়িয়ে ফিরে পালকি মাঠে নামলো ধীরে আবার মাঠে তামার টাটে কেউ ছোটে কেউ কষ্টে হাঁটে মাঠের মাটি রৌদ্রে ফাটে পালকি মাতে আপন নাটে শঙ্খচিলের সঙ্গে যেচে পাল্লা দিয়ে মেঘ চলেছে তাতা ঋষির তপ্ত রসে বাতাস সাঁতার দেয় হরষে গঙ্গা ফড়ি লাফিয়ে চলে বাঁকের দিকে সূর্য ঢলে পালকি চলে রে অঙ্গ ঢলে রে আর দেরি কত আরো কত দূর আরো দূর কি গো বুড়ো শিবপুর ওই আমাদের ওই হাটতলা ওর পিছুখানে ঘোষেদের গোলা পালকি চলে রে অঙ্গ টলে রে সূর্য ঢলে পালকি চলে পালকি চলে।